আমরা সকলে সিংহ, বাঘ, ভাল্লুক বা কুমিরের মতো ভয়ঙ্কর আর বড় প্রাণীদের দেখে ভয় পাই, কিন্তু পৃথিবীতে এমন অনেক জীবজন্তু আছে যারা খুব ছোট হলেও মানুষের অনেক বড় ধরনের ক্ষতি করতে পারে। এতটা ক্ষতি যার ফলে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এমনই একটি ভিডিও আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা দেখতে ও জানতে পারবেন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জীবজন্তুর সম্পর্কে, যাদের দেখে তো ছোট আর নিরীহ মনে হয়, কিন্তু আসলে তারা ভীষণ ভয়ঙ্কর হয়। আর এই ছোট্ট আর ভয়ঙ্কর প্রাণী কারা সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এখনও আপনারা আমার এই ম্যাপ মাই নেচার ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। নাম্বার 10, গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। পৃথিবীতে ব্যাঙেদের প্রায় 6000 প্রজাতি আছে। যদিও সেই সমস্ত প্রজাতি ক্ষতিকারক নয়, কিন্তু এদের মধ্যে এমন কিছু প্রজাতি আছে যারা এত ভয়ঙ্কর যে একটা বড় হাতিকেও নাজেহাল করে তুলতে পারে। ব্যাঙেদের ক্ষতিকারক প্রজাতির মধ্যে একটি হলো গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। এদের শরীরে ব্যাটেরোটক্সিন নামক ভয়ঙ্কর বিষ পাওয়া যায়। এই বিষ এতটা ক্ষতিকর যে মানুষের মৃত্যুর জন্য 2 মাইক্রোগ্রামই যথেষ্ট। একটা গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ একসঙ্গে প্রায় 10 জন মানুষকে মেরে ফেলতে পারে। এই প্রজাতির ব্যাঙ গোল্ডেন কালারের হয়ে থাকে, তাই এদেরকে গোল্ডেন ফ্রগ বা গোল্ডেন অ্যারো ফ্রগও বলা হয়ে থাকে। এরা আকৃতিতে প্রায় 2 ইঞ্চির কাছাকাছি হয়ে থাকে, যেটা একটা পেপার ক্লিপের সমান। এদের ওজন প্রায় 28 গ্রাম হয়। সেন্ট্রাল আর সাউথ আমেরিকাতে দেখতে পাওয়া এই ব্যাঙের বিষ ওখানকার লোকেরা ককরোচ আর ইঁদুর মারার জন্য ব্যবহার করে থাকে। নাম্বার 9, হুডেড পিটোহুই। আপনারা জেনে অবাক হবেন যে কোনো পাখিও এতটা বিষাক্ত হতে পারে, কিন্তু এটা সত্যি। হুডেড পিটোহুই নামক এই পাখি দেখতে খুব ছোট্ট এবং সুন্দর, কিন্তু এদের শরীরে যে বিষ পাওয়া যায় সেটা যে কোনো মানুষের জীবনকে কেড়ে নিতে পারে। পৃথিবীতে পিটোহুই পাখির প্রায় 6টি প্রজাতি পাওয়া যায়, কিন্তু হুডেড পিটোহুই তাদের মধ্যে সব থেকে বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। যদি এই পাখির ঠোঁট বা পায়ের নখের দ্বারা মানুষের সামান্য আঁচড় লেগে যায়, তাহলে শরীরের সেই পার্ট এমনভাবে নষ্ট হয়ে যায় যে পরবর্তীতে সেই পার্টটাকে শরীর থেকে কেটে বাদ দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আর যদি এই পাখির শরীরে উপস্থিত বিষ মানুষের শরীরে বেশি মাত্রায় প্রবেশ করে, তাহলে সেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, অথবা মানুষ কোমায় চলে যেতে পারে। এটা পৃথিবীর সব থেকে প্রথম পাখি যেটা বিষাক্ত হয়ে থাকে। এই কারণে হুডেড পিটোহুইয়ের নাম গ্রিনিচ রেকর্ড বুকে স্থান পেয়েছে। নাম্বার 8, স্টোন ফিশ। পৃথিবীতে 12,000-এরও বেশি বিষাক্ত মাছেরা বসবাস করে, কিন্তু স্টোন ফিশ এদের মধ্যে সব থেকে বেশি ভয়ঙ্কর আর বিষাক্ত হয়ে থাকে। ইন্ডো প্যাসিফিক ওশিয়ান ও পশ্চিম প্রশান্ত মহাসাগর আর হিন্দ মহাসাগরে দেখতে পাওয়া এই মাছের আকৃতি যদিও ছোট হয়ে থাকে, কিন্তু এদের শরীরে বিষের মাত্রা অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। যখনই এই মাছেরা বিপদকে অনুভব করে, তখনই তারা নিজেদের শরীরকে টাইট আর শরীরের কাঁটাকে খাড়া করে নেয়। এই মাছেরা এমনটা করে কারণ যখনই কোনো প্রাণী তাদের কাছে আসে, তখনই এই কাঁটা সেই প্রাণীর শরীরকে টাচ করে, আর কিছু সেকেন্ডের ভেতরে সেই প্রাণীর শরীরে বিষ ছড়িয়ে পড়ে। যদি এই মাছের কাঁটা কোনো মানুষের শরীরে একবার বিঁধে যায়, তাহলে 7 মিনিটের ভেতরেই সেই মানুষের বিষের প্রভাবে মৃত্যু হতে পারে। আর যদি মৃত্যু নাও হয়, তাহলে শরীরের কিছু অঙ্গ পুরোপুরি প্যারালাইসিস হয়ে যায়। নাম্বার 7, সিসি ফ্লাই। যদিও এই লিস্টটি পৃথিবীর ভয়ঙ্কর জীবজন্তুদের সম্পর্কে, কিন্তু এর ভেতরে একটি অসাধারণ দেখতে মাছির নামও আছে, কারণ এই মাছিটি খুবই ভয়ঙ্কর আর বিষাক্ত, যার সম্পর্কে আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত। সাধারণত এই সিসি ফ্লাই ঘরে থাকা সাধারণ ফ্লাইয়ের মতোই দেখতে, যারা আকৃতিতে প্রায় 4 থেকে 17 mm পর্যন্ত হয়ে থাকে। ট্রপিক্যাল আফ্রিকাতে দেখতে পাওয়া এই মাছি আফ্রিকান স্লিপিং সিকনেস নামক রোগ জীবাণু ছড়িয়ে থাকে। আফ্রিকাতে বসবাসকারী বহু মানুষ এই রোগের ভুক্তভোগী। আর হ্যাঁ, সব থেকে দুঃখের বিষয় এটাই যে এখনো পর্যন্ত এই রোগের সঠিক কোনো চিকিৎসা পদ্ধতির আবিষ্কার সম্ভব হয়নি। তাই এই রোগের হাত থেকে বাঁচার জন্য ওখানকার লোক বেশিরভাগ সময় হলুদ আর লাল রঙের পোশাক পরিধান করে, কারণ এই রঙের কাছে মাছিরা খুব বেশি আসে না, যার ফলে রোগ হওয়ার সম্ভাবনাও অনেকটা কম থাকে। নাম্বার 6, স্লো লরেস। স্লো লরেস দেখতে খুব ছোট এবং কিউট, কিন্তু এই প্রাণী একবার চেটে দিলে মানুষের মৃত্যু হতে পারে। বাংলাদেশ, নর্থ ইস্ট ইন্ডিয়া, সাউথ ইস্ট এশিয়ার কিছু দেশে দেখতে পাওয়া স্লো লরেস ভীষণই ভয়ঙ্কর নেচারের হয়ে থাকে। যদি ধীরে ধীরে চলাফেরা করে বেড়ানো এই জীব কাউকে একবার চেটে দেয়, তাহলে তার মৃত্যু প্রায় নিশ্চিত হয়ে ওঠে। এই প্রাণীদের হাতে এবং পায়ে এক বিশেষ ধরনের নার্ভ থাকে, যার ফলে এরা ঘন্টার পর ঘন্টা গাছের ঢালে ঝুলে থাকতে পারে।
কিছু কিছু মানুষ এই স্লো লরেসকে গৃহপালিত জীব হিসাবেও বাড়িতে পুষে থাকে, কিন্তু গৃহপালিত পশু হিসাবে এদেরকে বাড়িতে পোষার জন্য এদের দাঁতকে ভেঙে ফেলা হয়, যাতে এদের শরীরের বিষ নষ্ট হয়ে যায় আর এরা বিষাক্ত না থাকে। নাম্বার 5, বক্স জেলিফিশ। যদিও এটা একটা সামুদ্রিক জীব, কিন্তু এটাকে পৃথিবীর বিষাক্ত প্রাণীদের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ ন্যাশনাল ওশিয়ানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশন এই প্রাণীকে পৃথিবীর বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণীদের তালিকার অন্তর্ভুক্ত করেছে। বক্স জেলিফিশ 5 মাইল পার ঘন্টা স্পিডে সমুদ্রে চলাচল করে। এদের হাইট প্রায় 10 ফুট পর্যন্ত হয়ে থাকে। ইন্ডো প্যাসিফিক ওশিয়ানে সবচেয়ে বেশি দেখতে পাওয়া এই জেলিফিশ হাজারেরও বেশি লেজের মতো কোশিকাযুক্ত হয়ে থাকে। এই কোশিকা থেকে নির্গত নিমাটোসিস্ট নামক বিষ মানুষের শরীরে হার্ট ও স্কিনকে অ্যাটাক করে থাকে। বক্স জেলিফিশ কোনো মানুষকে ছুঁয়ে দিলে সেই মানুষ হার্ট অ্যাটাকের কারণে সমুদ্রের ভেতরেই মৃত্যুবরণ করে থাকে। যদি সৌভাগ্যবশত কেউ বেঁচেও যায়, তাহলেও কয়েক সপ্তাহ পর্যন্ত তাকে বক্স জেলিফিশের বিষের কারণে হওয়া যন্ত্রণাকে সহ্য করতে হয়। নাম্বার 4, কোন স্নেইল। পৃথিবীর ভয়ঙ্কর জীবজন্তুদের লিস্টে কোন স্নেইল সব থেকে বিশেষ ধরনের জীব। দেখতে তো এরা একদম স্নেইল বা শামুকের মতো, কিন্তু এতটা ভয়ঙ্কর যে মানুষের মৃত্যুর কারণ হতে পারে। নিজের প্রজাতির ভেতর সব থেকে বিষাক্ত বলে মনে করা এই স্নেইল হাওয়াই আর ইন্দোনেশিয়াতে দেখতে পাওয়া যায়। এরা ধূসর আর সাদা রঙের হয়ে থাকে। এই প্রজাতির শামুক সমুদ্র তটের স্যাঁতস্যাঁতে এরিয়াতে দেখতে পাওয়া যায়। কোন স্নেইলের শরীরে কোনো টক্সিন নামক পয়জন থাকে। এই পয়জন যদি একবার মানুষের শরীরে প্রবেশ করে, তাহলে মানুষের শরীরে রক্তকণিকাকে অ্যাটাক করে, শরীরে রক্ত চলাচলকে বন্ধ করে দেয়। এর ফলে যে কোনো মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে। এই কারণে যদি কখনো সমুদ্রে বেড়াতে যান আর সেখানে স্নেইলের মতো কোনো আকর্ষণীয় জীবকে দেখতে পেলেও কখনোই তাকে ছোবেন না, কারণ সেটা বিষাক্ত হতে পারে আর টাচ করলে আপনার ক্ষতি হতে পারে। নাম্বার 3, পাফার ফিশ। সাউথ ইস্ট এশিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ, সাউথ আমেরিকা আর আফ্রিকাতে দেখতে পাওয়া পাফার ফিশকে পটকা মাছ বা ট্যাপা মাছও বলা হয়ে থাকে। এই মাছ তাদের শরীরের ভেতর জল ঢুকিয়ে শরীরকে বেলুনের মতো ফুলিয়ে রাখতে পারে বলে এই মাছকে বেলুন মাছও বলা হয়ে থাকে। জাপানের মতো দেশে এই মাছকে খুব শৌখিনতার সাথে খাওয়া হয়ে থাকে, কিন্তু এই ধরনের মাছকে শুধুমাত্র এক্সপিরিয়েন্স সম্পন্ন রাঁধুনি রান্না করে থাকে, কারণ যদি এদের শরীরের প্রত্যেকটা অঙ্গ পরিষ্কার করে কেটে রান্না না করা হয়, তাহলে এটা যে কোনো মানুষের জীবন নিয়ে নিতে পারে। পাফার ফিশ বা ট্যাপা মাছে টেট্রোডোটক্সিন নামক পয়জন পাওয়া যায়। যদি সায়ানাইডের সাথে এই বিষের তুলনা করা হয়, তাহলে টেট্রোডোটক্সিন সায়ানাইডের থেকেও 1200 গুণ বেশি বিষাক্ত হয়ে থাকে। এই বিষের প্রভাবে মাথা ঘোরা, শ্বাসকষ্ট, শরীরের যে কোনো অংশে অবশ হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই পাফার ফিশকে খাদ্য হিসেবে গ্রহণ করা ব্যক্তির মৃত্যু হতে পারে। সৌভাগ্যবশত যদি কেউ বেঁচেও যায়, তাহলেও সে অনেক লম্বা সময়ের জন্য কোমায় চলে যায়। নাম্বার 2, ফানেল ওয়েব স্পাইডার। এখন আমরা জানতে চলেছি এমন একটা মাকড়সা সম্পর্কে যেটা চোখের নিমেষেই আপনার প্রাণ নিয়ে নিতে পারে। এই মাকড়সার নাম হলো ফানেল ওয়েব স্পাইডার। অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া এই মাকড়সা যদি কাউকে একবার কামড়ে দেয়, তাহলে কিছু সেকেন্ডের ভেতরেই সেই ব্যক্তির মৃত্যু হতে পারে। কালো রঙের দেখতে এই মাকড়সার স্পিড খুবই দ্রুতগতি সম্পন্ন হয়ে থাকে। এরা এতটা দ্রুত দৌড়ায় যে চোখের নিমেষেই আপনার উপর অ্যাটাক করতে পারে। এই মাকড়সার কামড়ের ফলে কিছু কিছু লোকেদের সাইকোলজিক্যাল প্রবলেমও হয়ে থাকে। নাম্বার 1, ব্লু রিংড অক্টোপাস। নীল রঙের দেখতে এই প্রজাতির অক্টোপাসকে অনেকে ক্ষতিকারক বলে মনে করেন না, কিন্তু এই জীবটি আপনার চিন্তা ভাবনার থেকেও অনেক বেশি পরিমাণে ভয়ঙ্কর আর ক্ষতিকারক। জলের প্রায় 160 ফুট নিচে থাকা এই অক্টোপাস কয়েক মিনিটের ভেতরেই প্রায় 26 জন মানুষের মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। ব্লু রিংড অক্টোপাসও অন্যান্য সাধারণ অক্টোপাসের মতোই নিরীহ আর সাধারণ মনে হয়, কিন্তু বিপদ অনুভব করার সাথে সাথে এরা অ্যালার্ট হয়ে যায় আর এদের শরীরের ওপর নীল রঙের স্পট পরিষ্কারভাবে ফুটে ওঠে। এই সামুদ্রিক জীবের শরীরের নীল রঙের স্পট দেখার মানে হলো এখন এরা পয়জন রিলিজ করার জন্য পুরোপুরিভাবে তৈরি। এদের শরীরে বিষের পরিমাণ এত বেশি মাত্রায় থাকে যে এরা কয়েক মিনিটের মধ্যেই মানুষের প্রাণ নিয়ে নিতে পারে। আর এটা সবসময় মাথায় রাখবেন যে একটা মানুষের নয়, একসঙ্গে প্রায় 26 জন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। এগুলোই ছিল পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর আর ক্ষতিকারক জীব,
দেখতে ছোট আর কিউট মনে হয়, কিন্তু এরা এতটা ক্ষতিকারক যে আপনার এদের সম্পর্কে জানাটা ভীষণই গুরুত্বপূর্ণ ছিল। তাই এখন আপনি যে কোনো ছোট প্রাণীকে নিরীহ ভাবার ভুল করবেন না, কারণ এই ভুল আপনাকে বিপদের মুখোমুখি দাঁড় করাতে পারে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।